You see, that's how the rain goes from my room. That's how it is. আমি ফ্যান বন্ধ করে ঘামতে ঘামতে বৃষ্টির শব্দ শুনি, আমার ভালো লাগে। এই বৃষ্টিটার সাথে কোন গানটা যায় জানেন? ভেজা শার্ট, ভেজা অলি গলি, ভিজে আছি আমিও, ভেজা কাঁধ চুলে থাকে, একটু ফিরে তাকিও, তোমার শরীরে দুহাত জড়িয়ে আমি অকারণ সারাক্ষণ দুষ্ট ভীষণ, আমার শরীরে দুহাত জড়িয়ে তুমি সারাক্ষণ অকারণ শান্ত ভীষণ, আমার ভেজা শহরে ভেজা ভেজা শহরে তোমার বুকে নিঃশ্বাস, আমার ভেজা কলবে। It's a coming up song from Golden Ratio, and I hope one day one good composer will actually compose this song for me. Are you waiting for that? If you are not, I don't care because I am. Yeah, it's Rehan Express. Bye bye.